নমস্কার, আমার নাম রাগিনী নাগ। কবি অরুণ সরকারের কবিতা আসল রাজা। কাকের মুখে রটল খবর, বনের রাজা বাঘ মরেছে। জন্তুরা সব একে একে মরা বাঘটা এলো দেখি, কেউ করল আহা উহু, কেউ ভাবল বাঁচা গেছে। কদিন পরে বলল সবাই, বাঘ মরেছে, এখন তবে বনে একটা রাজা তো চাই। কে তাহলে রাজা হবে? শিয়াল শুনে চুপি চুপি মাথায় দিয়ে গাধার টুপি লাফিয়ে উঠে সিংহাসনে, ডাকলো কুয়া হুক্কা রবে, বলল যে সেই রাজা হবে। ভালুক বলল, এই বেয়াদব, ওখান থেকে নাম এখনই, রাজা হব এসব কথা ফের যদি তার মুখে শুনি, একটি চড়ে অক্কা পাবি, হুক্কা হুয়া ফুলে যাবি। বাঘ নেই তো ভালুক আছে, বাঘের পরেই আমার দাবি। নেকড়ে বলল, দিব্যি আছ, করবে তুমি ভালুক নাচ, সিংহাসনে বসে আবার ভাবছ বুঝি রাজা হবে। আমি হলাম বাঘের পিছে, আমার দাবি কমটা কিসে, আমায় রাজা করতে হবে। হায়না বলল, হাসিস না, পিসি কোথায় ঠিক নেই, তার উনি এলেন পিসে মশাই, আমরা কোথায় যাই রে, তবে আমায় রাজা করতে হবে। বাঁদর বলল, ওরে হায়না, জুড়ে দিলে তুইও বায়না, জানিস তো কেউ তোকে চায় না, ভাগাড় দিয়ে নিংচে চলিস, রাজা হব তুইও বলিস। আমি বানর অর্ধেক নর, বনবাসী বুদ্ধিজীবী, আমায় রাজা করতে হবে, সবাইকে বলে দিবি। শুয়োর বলল, বাঁদর আমি রাখ, গাছ থাকিস গাছতেই থাক, সব বুদ্ধি বেরিয়ে যাবে, পেটটা যখন দেব চিড়ে, আমায় বেশি ঘাঁটাস নিরে, ফের ঘাঁটালেই মরতে হবে, আমি যখন গু ধরেছি আমায় রাজা করতে হবে। সবাই চাঁচায় কিয়াও ক্যাক ক্যাক, বন তোলপার হট্ট গোলে, বাদুর তখন উঠল বলে, ঝুলে ঝুলে দেখছি সবই, সবাই ভাবছিস রাজা হবি, শিয়ালকে আর দেখছিস কেউ, শুনতে পাচ্ছিস ডাকছে যে ফেউ, ভেবেছিলি বাঘ মরেছে, আরেকটা যে এসে গেছে মস্ত জোয়ান, ইয়া থাবা। সবাই বলল, আইরে বাবা, কেউ বলে পালা পালা, কেউ বলে আন ফুলের মালা, এসে গেছেন রাজা মশাই, সিংহাসনে এনে বসাই, আমাদের তো রাজা সাজা, বাঘ হচ্ছেন আসল রাজা। নমস্কার।